বন্ধুরা, ট্রেনে চড়তে আমরা সবাই খুব পছন্দ করি। বিশেষ করে ট্রেনে জানলার পাশে বসে বাইরের দৃশ্য দেখতে দেখতে ট্রেন জার্নি আমার খুবই প্রিয়। আর সেই ট্রেন যদি হয় আকাশপথে চলা ট্রেন, তাহলে ভাবুন তো কতটা আনন্দময় হবে সেই ট্রেন জার্নি। হ্যাঁ বন্ধুরা, এমনই আকাশপথে চলা স্কাই ট্রেন রয়েছে চায়নাতে। চায়নাতে এটি চালু হয় 2017 সালে। এর প্রতিটি বগিতে 100 জন করে যাত্রী ভ্রমণ করতে পারে। এই ট্রেনটির স্পিড 70 কিলোমিটার পার আওয়ার। অন্য সাধারণ ট্রেনের চেয়ে এটা তুলনামূলকভাবে হালকা হলেও কম খরচে জার্নির জন্য যাত্রীদের কাছে এই ট্রেন বেশ জনপ্রিয়।